আজকে আপনাদেরকে একটি স্পিরিট এসির গ্যাস লক করা শেখাবো। যারা জানেন না তারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। তো প্রথমত আপনারা চিকন ডিসচার্জ পাইপটি লক করবেন। আপনাদের এলেঙ্গি কত সাইজ এটা আপনারা ওইখানে মেপে দেখে নেবেন। 4 নাম্বার অথবা 5 নাম্বার এই দুইটি দিয়েই গ্যাস লক করা যায় যে কোনো এসির। তো আপনারা দুইটি এলেঙ্গি সবসময় সাথে রাখবেন। এরপর ডিসচার্জ লক হইলে সাকশন কিছুক্ষণ ওয়েট করার পর 20 থেকে 30 সেকেন্ড ওয়েট করার পর আপনারা সাকশনটি বন্ধ করবেন। তারপর ডিসচার্জের আমরা নাটটি খুলে দেখাচ্ছি, একটু গ্যাস লস হয়নি।